নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মিক্সার গ্রাইন্ডারে কখনো চা পাতা দিয়ে দেখেছেন? প্রেসার কুকারের ঢাকনার উপরে কখনো জল দিয়ে দেখেছেন? তার ফলে কি হয়, সসের খালি প্যাকেট ফেলে না দিয়ে কত কাজে লাগানো যায় সেটা কি কখনো জানেন? দেখুন, আমি কিন্তু চা আর হলুদ কিন্তু মিক্সার জারে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রেসার কুকারের ঢাকনার উপরে কেন জল দিচ্ছি জানেন? আমাদের হাতে অনেক সময় কিন্তু সময় খুবই কম থাকে, কিংবা এমন অনেক সবজি আমরা এর মধ্যে বসাই যেগুলো কিন্তু বেশি সিটি পড়লে কিংবা বেশিক্ষণ দমে থাকলে সেটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে যায়। তাই সেটা যদি বেশি সেদ্ধ না হয়ে যায় তার জন্য কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি প্রেসার কুকারটা খোলার প্রয়োজন পড়ে, কিংবা সময়টা কম থাকার ফলেও কিন্তু প্রেসার কুকারটা খোলার তাড়াতাড়ি প্রয়োজন পড়ে। তো সেই জন্য আমরা যদি প্রেসার কুকারের ঢাকনার উপরে 1 মিনিটেরও কম সময় জল দিই তাহলে কিন্তু এটা খুব সহজে ঢাকনাটা খুলে আসবে, আর আমরা সহজেই কিন্তু কাজটা করে নিতে পারবো কোনো রকম সময় দেওয়া ছাড়াই। কারণ আমরা সবাই জানি প্রেসার কুকার যখন সিটি মারে কিংবা দম ধরে তখন কিন্তু নিজে থেকে না ছাড়লে সেইটা কিন্তু খোলা যায় না। তাই এরকম যদি আমরা প্রেসার কুকারের ঢাকনার উপরে জল দিই, খুব সহজে কিন্তু প্রেসার কুকারের ঢাকনাটা খুলে আসবে, আমাদের সময়টা কিন্তু কম নষ্ট হবে। আমরা বাজার থেকে যখন কিছু কিনে নিয়ে আসি, বিশেষ করে কাঁচা লঙ্কা, তখন কিন্তু কাঁচা লঙ্কাটা খুব সহজে পচে যায়, কারণ এই কাঁচা লঙ্কাগুলো আমরা ঠিক করে কিন্তু রাখতেই পারি না। তো এখানে আমি এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু কিভাবে রাখবো সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। একটা কন্টেনার তো নিয়েছি, তার ফলেও কিন্তু কন্টেনারের মধ্যে রাখলেও কিন্তু কাঁচা লঙ্কা পচে যায়। কিন্তু আমরা মাথা থেকে এই বোঁটাটা যদি ছাড়িয়ে ফেলে দিই তাহলে কাঁচা লঙ্কাগুলো কিন্তু প্রায় 10 থেকে 15 দিন কিংবা 20 দিন পর্যন্ত কিন্তু একেবারেই ফ্রেশ থাকে। একবার হলেও ট্রাই করে দেখবেন কাঁচা লঙ্কার বোঁটা সমেত রেখে আর কাঁচা লঙ্কার বোঁটা ছাড়িয়ে রেখে। কারণ এই বোঁটাগুলোই কিন্তু আগে পচতে শুরু করে। যখন আমরা বাইরের লঙ্কাগুলো রেখে দিই তখনও একটা জিনিস খেয়াল করবেন, আগে কিন্তু বোঁটাটা পচতে শুরু করে, তারপরে কিন্তু লঙ্কাটা পচে। তাই অবশ্যই চেষ্টা করবেন বোঁটাটা ছাড়িয়ে এভাবে কন্টেনারে ভরে কিংবা প্লাস্টিকে ভরে রেখে দিতে, তাহলে আমাদের কাঁচা লঙ্কাগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে আর অনেক টাকা কিন্তু সাশ্রয়ও হবে। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব, আর নর্মাল ফ্রিজে যদি নাও রাখি তাও কিন্তু আমাদের এই লঙ্কাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন বন্ধুরা, আজকের পরের টিপসটা দেখে নেওয়া যাক। এরকম টমেটোর সস কিংবা কোনো সসের প্যাকেট কিন্তু যখন ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা সেটা ফেলে দিই, কারণ এই সসের প্যাকেটটা আমরা ভাবি আর কোনো কাজেই লাগবে না। তো এটা কিন্তু ভুল কথা। এই সসের প্যাকেটটা দিয়েও কিন্তু আমরা অনেক রকম কাজ করে নিতে পারি। তো দেখুন, এই সসের প্যাকেটটা আমি প্রথমে ধুয়ে নেব খুব ভালো করে, কারণ এর ভেতরে কিন্তু সসটা লেগে আছে। তো সেই জন্য এটা কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এই ফেলে দেওয়া ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়েই কিন্তু আমাদের অনেক দরকারে আসতে পারে বা অনেক টাকা সাশ্রয়ও হতে পারে। কেন বললাম যে অনেক টাকা সাশ্রয় হতে পারে সেটা কিন্তু আমি পরে দেখাচ্ছি। তার আগে আমি এর মধ্যে জলটা কিন্তু ভরে নেব, কারণ এর মধ্যে কিন্তু জলই দিতে হবে। তো সেই জন্য আমি জলটা এর মধ্যে ভরে নিচ্ছি একেবারে ফুল করে। এটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো এভাবে কিন্তু অবশ্যই এই ফেলে দেওয়া জিনিসগুলো, বিশেষ করে এই সসের প্যাকেটগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলে যখন তখন কিন্তু এটা দরকারে আসতে পারে। তো চলুন, কেন বললাম যে এটা অনেক টাকা সাশ্রয় হতে পারে, কারণ আমাদের যখন একটা আইস ব্যাগ কিনতে হয় তখন কিন্তু আমাদের একটা টাকা খরচা করে ব্যাগটা কিনতে হয়, কিন্তু এই আইস ব্যাগটা না কিনে আমরা কিন্তু এই সসের প্যাকেট দিয়ে কিন্তু এই আইস ব্যাগটা বানিয়ে নিতে পারি। তো দেখুন, এভাবে আমাদের যেখানে ব্যথা পাবে কিংবা চোট লাগবে সেই সব জায়গায় কিন্তু আমরা এটা আইস ব্যাগ হিসাবে এখানে লাগাতে পারি। আর তাহলে আমাদের টাকাটাও খরচা করতে হলো না, আমাদের ফেলে দেওয়া জিনিসটা দিয়েই কিন্তু আমরা এই আইস ব্যাগটা বানিয়ে নিতে পারলাম। তো টিপসটা আশা করি ভালো লেগেছে। চলে আসি বন্ধুরা পরের টিপসে। এখানে আমি একটা কন্টেনারের মধ্যে কিন্তু ধনেপাতা লাগিয়েছি। এটা যেমন সূর্যের আলো পড়ছে, সাথে সাথে এর কিন্তু জলেরও প্রয়োজন। তাই আমি একটা স্প্রে বোতলের সাহায্যে, যে স্প্রে বোতলগুলো আমরা ফেলে দিই কিংবা আমাদের বাড়িতে পড়েই থাকে, সেই স্প্রে বোতলের সাহায্যে আমি কিন্তু হালকা করে স্প্রে করে দিচ্ছি।
তার ফলে মাটিতে কিন্তু কোনো রকম ফাঙ্গাস লাগবে না, আর আমাদের অল্প জলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আর সাথে সাথে এই গাছটাও কিন্তু খুব ভালোভাবে গ্রোথ হবে অল্প জল দেওয়ার ফলে। আমরা মহিলারা বাইরে যাই কিংবা ঘরেই থাকি, আমাদের কিন্তু রান্নার একটা তাড়া থাকেই, কারণ সময়ের মধ্যে রান্নাটা শেষ করতে হবে, না হলে অন্যান্য কাজও যেমন করা যাবে না, সাথে সাথে আমাদের সময়ও কিন্তু পাওয়া যাবে না। তো সেই জন্য আমি এখানে কিছু মশলা বানিয়ে রেখেছি, যেমন আমরা প্রত্যেক দিনের কাজে লাগাই জিরে, মরিচ, ধনে, এগুলো কিন্তু আমি কন্টেনারের মধ্যে কিন্তু ভরে রেখেছি। আর এটা যদি আমি একসঙ্গে করে রেখে দিই তাহলে কিন্তু এর যে ফ্লেভারটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য আমি একটা আলাদা কন্টেনারের মধ্যে কিন্তু এই ধনে, জিরে আর মরিচ এগুলো একসঙ্গে করে মিক্সড করে নেব। আমি 3টে কৌটায় করে করে রেখে দিয়েছি। সেই 3টে কৌটার থেকে আমি অল্প অল্প করে করে কিন্তু এই কন্টেনারের মধ্যে আমি ভরে নিচ্ছি। তাহলে এটা আমার রান্নার কাজে লাগবে। আমার বারে বারে এই কৌটাটা খুলতে হবে, আর বারে বারে এই জিনিসটা খোলার ফলে আমার কিন্তু ফ্লেভারটা বেরিয়ে যাবে। তো সেই জন্য অল্প করে নিয়ে নিলাম, আর বেশিটা কিন্তু আমি একটা আলাদা কন্টেনারের মধ্যে ভরে রাখলাম আমার সুবিধার জন্য। চলে আসি বন্ধুরা পরের টিপসে। দেখুন আমি এখানে চা বসিয়েছি, আর এই চাটা কিন্তু খাওয়ার জন্য নয়। এই চাটা আমি কোন কাজে লাগাবো সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে চাটা কিন্তু আমার ফুটে উঠেছে, আর খুব ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না চায়ের পাতাগুলো ফুলে ফেঁপে ওঠে। এবার আলাদা একটা বাটির মধ্যে আমি এই চাটা পুরোপুরি ছেঁকে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দেব এবার পাতি লেবু। পাতিলেবু দিয়ে কিন্তু আমরা খুব সহজে যে কোনো নোংরা জিনিস পরিষ্কার করতে পারি। আমাদের শরীরের যেমন কাজে লাগে, উপকারে আসে, চা আর লেবুর সাথে সাথে কিন্তু আমরা অন্যান্য অনেক জিনিসই কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে পারি, দুর্গন্ধ মুক্ত করতে পারি। এর মধ্যে আমি দিয়ে দিলাম খাওয়ার লবণ, যে লবণটা আমরা বাড়িতে সাধারণত খেয়ে থাকি। তো দেখুন এবার আমি একটা জার নিয়েছি, মিক্সার জার। এই মিক্সারের ছোট জারটা কিন্তু আমাদের সবথেকে বেশি কাজে আসে, কারণ আমরা যে কোনো কাজ এই মিক্সার জার দিয়েই কিন্তু করে থাকি। এবার এখানে যে উপকরণটা আমি বানিয়েছি সেটা কিন্তু এই মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই জারটা যেহেতু আমরা সবসময় ব্যবহার করি, তার জন্য কিন্তু এই জারের মধ্যে যে ব্লেডটা আছে সেই ব্লেডের কিন্তু ধারটা কমে যায়, সাথে সাথে এর মধ্যে কিন্তু দুর্গন্ধ তৈরি হয়ে যায়, কারণ যেহেতু আমরা এটা সবসময় ব্যবহার করি। তো আমি মিক্সারের মধ্যে দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। তার ফলে ব্লেডটা কিন্তু যেমন ধার হয়েছে, সাথে সাথে কিন্তু এটা পরিষ্কারও হয়েছে। চলুন আমি এবার চা যে পাতাটা রেখেছিলাম সেই পাতাটা কিন্তু দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে, সাথে দিলাম হলুদ। দেওয়ার ফলে এটা কি কাজে লাগবে সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তার আগে এটা আমি খুব ভালো করে এখন ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা কোনো খাওয়ার কাজে লাগাবো না, এটা আমি অন্য একটা কাজে লাগাবো। তার জন্য কিন্তু এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ডারের এই যে জারের মধ্যে যে গন্ধটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। তো দেখুন আমাদের বাড়িতে অনেক গাছ আছে, যে গাছগুলো কিন্তু রোগা পাতলা। তো সেই সব গাছের গোড়ায় কিন্তু আমরা এটা সার হিসাবে ব্যবহার করতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক